প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, পরিবারের সবাইকে নিয়েই সুরক্ষিত আছো। আমরা আজকে আমাদের ক্লাস মানে 9 তথা নবম শ্রেণীর ইএফটি ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট 5 যেটা এনভায়রনমেন্টাল পলিউশন, এই বিষয়টা নিয়ে আমরা এই বিষয়ের উপর আলোকপাত করব। তো তোমরা খাতা কলম ইত্যাদি নিয়ে রেডি থাকো। চলো আমরা আমাদের পাঠের দিকে মনোনিবেশ করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে আজকে লেসনের নাম ছিল এনভায়রনমেন্ট পলিউশন, সেটা দেখতেই পাচ্ছ তোমরা এখানে ছবিতে যে যে ধোঁয়া উঠছে, প্রচুর পরিমাণে ধোঁয়া। রাইট, হ্যাঁ, এটা এয়ার পলিউশনের সাথে সম্পৃক্ত। তো ধোঁয়া যে শুধু এয়ারকেই পলিউশন করে সেটা তো নয়, এই যে ধোঁয়াটা যেখান থেকে সৃষ্টি হচ্ছে সেখানেও কিন্তু তোমার এই সয়েলও পলিউটেড হচ্ছে। যে জায়গায় আমরা এটা পোড়াচ্ছি সেটা যদি মাটিতে পড়েই থাকি তাহলে সয়েল পলিউশনের একটা ব্যাপার হয় অনেক ক্ষেত্রে। আবার আশেপাশে ওয়াটার থাকলে সেটাও পলিউশন হতে পারে। যাই হোক, তাহলে এরপরে দেখো তোমরা খেয়াল করে এখানে কিছু ছবি আসছে। এই যে দেখো কলকারখানার ছবি, ধোঁয়া নির্গমন হচ্ছে প্রচুর পরিমাণে। ওই যে তোমার যেটাকে আমরা চিমনি বলি আর কি, চিমনি দিয়ে দেখো ধোঁয়া নির্গমন হচ্ছে। নেক্সট এই যে দেখো এটা আরও বেশি ব্যাপকভাবে ধোঁয়া নির্গমনের ছবিটা দেখানো হয়েছে। এরপরে এখানে দেখো তোমার যে আমরা বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা আমাদের পরিবেশকে দূষিত করে ফেলছি সেটা ছবিগুলো এক এক করে আসছে। এখানে তোমার মাটি, সয়েল পলিউশন আসছে, এয়ার পলিউশন আসছে, ওয়াটার পলিউশন আসছে, এই বিষয়গুলো দেখানো হচ্ছে ছবি দিয়ে। এবার দেখো এখানে আরও কিছু ছবি আসতেছে, খেয়াল করে দেখো তোমরা। এগুলো যে ছবিগুলো যে তোমরা দেখলে সেই ছবিগুলোর সাথে সংশ্লিষ্ট কিছু প্রশ্ন। হোয়াট ডু ইউ সি ইন ইচ পিকচার? প্রত্যেকটা ছবি তোমরা কী দেখতে পাচ্ছ? নেক্সট আছে হোয়াট আর সাম অফ দ্য কমন সোর্সেস অফ এনভায়রনমেন্টাল পলিউশন। এনভায়রনমেন্টাল পলিউশন তথা পরিবেশ, প্রাকৃতিক যে দূষণ, পরিবেশগত যে দূষণ, সেই পরিবেশগত দূষণের উৎসগুলো কী কী? আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হুইচ অফ দিস সোর্সেস আর মোস্ট থ্রেটেনিং ফর ইউর এনভায়রনমেন্ট, অথবা আওয়ার এনভায়রনমেন্টের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর কোন জিনিসটা, সেটা এখন এনভায়রনমেন্ট পলিউশন সম্বন্ধে আমরা প্রবেশ করব। যে এই যে পরিবেশ দূষণগুলো সম্বন্ধে দেখা যাচ্ছে সবই আমাদের এনভায়রনমেন্ট পলিউশন। কারণ এনভায়রনমেন্ট বলতে আমরা বুঝি হোয়াট উই সি অ্যারাউন্ড আস ইজ কল্ড আওয়ার এনভায়রনমেন্ট। আমাদের চারপাশে যা আছে তাই তো আমাদের পরিবেশ। সেখানে আলো, বাতাস, মানুষ, পশু পাখি, গাছপালা, মাটি, পানি ইত্যাদি সবই আমাদের পরিবেশের মধ্যে পড়ে। তো আমরা আমাদের যখন আমরা এই চ্যাপ্টারটা শেষ করব তাহলে আমরা কি জানতে পারবো? একটা হচ্ছে আমরা প্রশ্ন করা, উত্তর দেওয়া জানতে পারবো। আমরা নিউজ পেপারে কী করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে চিঠি পাঠাতে হয় সেগুলো জানতে পারবো। আমরা বিভিন্ন যে পোস্টারিং তোমরা দেখেছো বা ইলেকশানের সময় যে স্লোগান, সর্বস্ব পোস্টার দেখা যায় অনেক, সেগুলো আমরা জানতে পারবো কীভাবে করতে হয়। তো এখন দেখো পলিউশন মূলত তিনটা পলিউশন প্রধান, একটা হচ্ছে এয়ার পলিউশন, একটা হচ্ছে ওয়াটার পলিউশন এবং একটা সাউন্ড পলিউশন, সয়েল পলিউশন। এর বাহিরে এই রিসেন্টলি সাউন্ড পলিউশন একটা ব্যাপক বিষয় হয়ে দেখা দিয়েছে। কারণ এটা শুধু তাই নয়, এটা যদিও বা নতুন, কিন্তু এটা খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করছে সাউন্ড পলিউশন। এবং সাউন্ড পলিউশনের ব্যাপারে আমি একটু একটা মজার বিষয় বলি। সেটা হচ্ছে যদিও বিষয়টা তোমাদের জানার জন্য, আমাদের নবী করিম ইসলাম, এটি ইসলাম ধর্মের সাথে লিঙ্ক, সেটা হচ্ছে নবী করিম ইসলামের জীবদ্দশাতে উনি একবার রাতের বেলা যখন হাঁটছেন, উনি তোমরা জানো যে ইবাদতবন্দিতে মশগুল থাকতেন। তো একবার রাতে মানে একটু শেষ রাতের দিকে যখন হাঁটছেন, মসজিদে যাচ্ছেন বা এরকম, তো উনি জুতাগুলো খুলে হাতে নিয়ে ফেলেছেন। তো জুতাগুলো খুলে হাতে নিয়ে ফেলাতে ওনাকে এক সাহাবী বললো যে হুজুর আপনি জুতাগুলো হাতে নিয়ে ফেলেন কেন? তো উনি বললেন যে জুতাগুলো হাতে নিয়ে ফেলছে এই জন্য যে এখন তো গভীর রাত, মানে যারা বিশেষ করে যারা দিন মজুর বা শ্রমিক শ্রেণীর মানুষ দিনভর কাজ করেছে, ফিকির করেছে, এখন তারা আল্লাহর দেয়া রাতে বিশ্রাম নিচ্ছে, ঘুমোচ্ছে, ওদের যাতে আমার আওয়াজে, মানে আমার জুতোর আওয়াজে ওদের ঘুমে যাতে ডিস্টার্ব না হয়, ব্যাঘাত না হয়। কারণ ওরা অনেকে আবার ফজরের নামাজ পড়বে, তারপর আবার যার যার কাজে ছড়িয়ে পড়বে।
তাহলে ওদের ঘুমে ডিস্টার্ব করার অধিকার তো আমার নেই। তাই আমি এই আওয়াজে যাতে দূষণ সৃষ্টি না করে এই জন্য আমি জুতোগুলো খুলে নিয়ে ফেলেছি। তার মানে এখানে আমরা এই যে সাউন্ড পলিউশন এই বিষয়টা সম্বন্ধে ইঙ্গিত সেই নবীল ইসলামের জীবদ্দশাতে আমরা পেয়েছিলাম। তাহলে এটা কিন্তু এখন সম্প্রতি বিজ্ঞানীরা এই সাউন্ড পলিউশনটাকে নিয়েও খুব বেশি হইচই হয়েছে চারদিকে, গানের দ্বারা অনেক ক্ষতি হয় আমাদের। যাই হোক, এয়ার পলিউশনের ব্যাপারটা খেয়াল করো। তোমাদের ইএফটি বইয়ে দেখো, যে ইএফটি বইয়ের যে আমাদের যে ইউনিট 5-এর ওখানে লেসনে দেখো যে এনভায়রনমেন্ট পলিউশন, ওখানে 3টা পলিউশন সম্বন্ধে টেক্সট দেওয়া আছে: এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন এবং তোমার সয়েল পলিউশন। তো আমরা প্রথমে এয়ার পলিউশনের টেক্সটটা দেখো, তোমরা একটু চট করে রিডিং করে নাও। এটা এয়ার পলিউশনের টেক্সটটা এটা রিডিং করে নিলে তাহলে আমাদের আলোচনাটা বুঝতে সুবিধা হবে। পাশাপাশি আমরা এই এয়ার পলিউশন এর যে বিষয়টা তার উপরে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো। এয়ার পলিউশনটি নিয়ে তোমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। চলো আমরা ভিডিওটা দেখি। Air pollution consists of chemicals or particles in the atmosphere that pose serious health and environmental threats. But what causes air pollution, and what does it mean for our planet? Some air pollution comes from natural sources like volcanic eruptions, wildfires, or allergens. But most air pollution results from human activities, such as energy use and agriculture. There are different types of human-made air pollution. When we burn fossil fuels to produce energy, they release greenhouse gases into the air. These emissions, such as carbon dioxide, methane, nitrous oxide, and fluorinated gases, trap heat from the sun in Earth's atmosphere, leading to a rise in global temperatures. This creates a cycle where air pollution contributes to climate change, and climate change creates higher temperatures. In turn, higher temperatures intensify some types of air pollution. For example, climate change increases smog because it forms in the presence of high heat and increased levels of ultraviolet radiation. More frequent extreme weather, such as flooding, contributes to damp conditions and therefore to a rise in mold. Warmer weather also leads to longer pollen seasons and therefore more pollen production. Smog is a type of air pollution that reduces visibility and has serious health effects. Smog can be divided into two categories: sulfurous and photochemical. Sulfurous smog is made up of chemical compounds called sulfur oxides. It occurs when burning sulfur-bearing fossil fuels such as coal. Photochemical smog, also called ground-level ozone, is a result of the reaction between sunlight, nitrogen oxides, and volatile organic compounds. Nitrogen oxides come from car exhaust, coal power plants, and factory emissions. Volatile organic compounds are released from gasoline, paints, and many cleaning solvents. Smog not only creates a brown haze that reduces visibility, but also harms plants, irritates the eyes, and causes respiratory distress. Another category of air pollution is toxic pollutants. These are chemicals such as mercury, lead, dioxins, and benzene that are released during gas or coal combustion, waste incineration, or burning of gasoline. In addition to adverse environmental effects, toxic air pollution can cause serious health problems such as cancer, reproductive complications, and birth defects. While air pollution has many consequences for our planet, there are solutions. We can limit toxic pollutants, smog, and greenhouse gases by decreasing the use of fossil fuels, such as in transportation, manufacturing, and electricity generation. Reducing air pollution not only contributes to a cleaner environment and better human health, but can also slow the rate of global warming. সো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যে ভিডিওটা দেখলা এয়ার পলিউশন সম্পর্কে, ভিডিওটাতে যা কিছু বলেছে এর বিশদ ব্যাখ্যার প্রয়োজন নেই আমি মনে করি, কারণ খুব সুন্দরভাবে ন্যারেটর বা স্পিকার সুন্দর প্রনাউন্সিয়েশন দিয়ে এবং ক্লিয়ার ভয়েসে যে এয়ার পলিউশনের কারণ
এর প্রকারভেদ, এয়ার পলিউশনের কারণ, কেন এয়ার পলিউশন হচ্ছে, কয় ধরনের এয়ার পলিউশন আছে, এবং এই এয়ার পলিউশনের যে প্রভাব, এর যে তীব্রতা এবং আমাদের যে হেলথের উপর, মানব জীবনের উপর, আমাদের শারীরিক এবং মানব জীবনের উপর যে এর প্রভাব, সেটা সম্বন্ধে খুব সুন্দরভাবেই আলোচনা করেছেন। তো আমরা এই এয়ার পলিউশন সম্বন্ধে জানতে পারলাম। আবার আমাদের যে টেক্সট রয়েছে রিডিং, সেখান থেকে পড়ে আমরা জানতে পারলাম। তো চলো আমরা এখন আমাদের যে পরবর্তী বিষয় সেটাতে চলে যাই। সেটা হচ্ছে তোমার ওয়াটার পলিউশনের উপর এখন আমরা আলোকপাত করব। তো ওয়াটার পলিউশন সম্বন্ধে দেখো এখানে একটু করে টেক্সট তোমাদের রয়েছে আলোচনা। তো এই ওয়াটার পলিউশন সম্পর্কে যে এয়ার পলিউশনের মতোই ওয়াটার পলিউশনও কি মারাত্মক তোমরা জানো যে আমরা এয়ার ওয়াটার এই দুটো উপাদান ছাড়া আমরা বাঁচতে পারি না। কারণ আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এটাই এয়ারের সাথে সম্পৃক্ত। তেমনি আমরা পিপাসা নিবারণ করার জন্য পানির পিপাসা পেলে আমরা হয়তো পানি না খেয়ে সামান্য একটু থাকতে পারবো, কিন্তু আমরা দীর্ঘ সময় থাকতে পারি না। আর এয়ার তো এটা আরও গুরুত্বপূর্ণ, কারণ এয়ার ছাড়া আমরা মুহূর্তই টিকতে পারি না। অতএব এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে এই দুটি উপাদান বিশেষ করে আমাদের যত নষ্ট হয়ে যাবে ততই আমরা কষ্ট পেয়ে পেয়ে মরবো। শুধু মরবো যে সেটা নয়, প্রচুর কষ্ট পেয়ে পেয়ে মরতে হবে আমাদেরকে। তো ওয়াটার পলিউশনের উপরে যে টেক্সটটা আছে এটা একটু তোমরা পড়ে নাও। আমি তোমাদেরকে বলবো একটু সাইলেন্ট রিডিং করে নীরবে পড়ে নিলে আমরা ঠিক এয়ার পলিউশনটা যেরকম সেটা সম্বন্ধে আমরা এই ওয়াটার পলিউশনের উপর একটা ভিডিও দেখব, অল্প দৈর্ঘ্য একটা ভিডিও। তারপরে সেই ভিডিওটা দেখলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এখন যেটা করলাম সেটা হচ্ছে এই ওয়াটার পলিউশন নিয়ে বললাম। এখন আমরা ওয়াটার পলিউশনের উপর একটা ভিডিও দেখি। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটা দেখি ওয়াটার পলিউশনের উপর। In this video, we examine the many ways the substances mankind throws away have polluted lakes, rivers, and even the oceans. The United Nations estimate that around 10% of the world's people do not have access to clean drinking water. That's over 700 million people. The main problem with this untreated water is that it can carry diseases such as cholera, spread through untreated human feces. This is particularly serious in shanty towns near big cities and in refugee camps. Rivers and streams can also be polluted with diseases from water coming from badly managed rubbish dumps. But human sewage is not the only substance that pollutes our water supplies. Most of the other substances humans allow to escape into streams, rivers, and the oceans are more a danger to natural ecosystems than to us directly. Chemical fertilizers are much more soluble in water than organic, manure-based fertilizers, so heavy rain can wash them into streams and lakes, causing eutrophication. The fertilizers cause algae to grow very fast, forming a mat on the lake's surface. This blocks sunlight from the vegetation deeper down, which dies. Bacteria then feed off the dying vegetation and use up the remaining oxygen supply. Once the oxygen has gone, all animal life dies. The lake ecosystem is destroyed. If heavy metals such as lead, mercury, and cadmium get into rivers and lakes, many animals will die. In Minamata, Japan, a polluting mercury fungicide factory was closed in 1968, yet people there have continued to be affected by the mercury poisoning, the so-called Minamata disease, ever since, because the fish, caught locally in the bay, still have traces of mercury in them. Nowadays, the use of mercury and cadmium in fungicides has been largely replaced by copper and organic compounds. The removal of lead from petrol began in the 70s when it became clear that lead poisoning causing mental defects was caused, at least in part, by the lead compounds added to petrol to make it burn more smoothly. It has taken 40 years since then for a United Nations global ban on the sale of leaded petrol. The last 6 nations complied in 2013. Radioactive waste is normally stored above ground in water tanks, waiting for more permanent underground storage, where it has to be safe for millions of years. There are fears that these underground stores could fail and contaminate watercourses. Currently, small amounts of radioactive material are allowed to be washed out to sea on the basis that it will become so diluted that it will make no difference to the natural background radioactivity in the oceans. Following a nuclear disaster like 5 Mile Island in 1979, Chernobyl in 1986, or Fukushima in 2011, watercourses and the oceans can become dangerously polluted with radioactive waste. During mining and drilling operations to extract minerals from the earth, aquifers, which are the underground watercourses, can become polluted.
Huge amounts of plastic thrown away from ships and washed out to sea from rubbish dumps on land have ended up floating in huge islands of waste, causing a serious threat to fish, seabirds, and other marine animals. The so-called Great Pacific Garbage Patch is estimated to be half the size of Europe, and there are 4 others. Coal and oil-fueled power stations have been responsible, more so in the past, for causing acid rain, which devastated many North European lakes in the 60s. See our video on acid rain for more on this. Fossil fuel and nuclear power stations need large amounts of water for condensing the steam which drives their turbines. This water is usually cooled on site in the great cooling towers that dominate the skyline of power stations. Even so, the water will be returned to the river or sea warmer than before, and this can upset the river or sea ecosystems. Although not material pollution, this waste heat is a pollutant. So to summarize, there are many ways mankind is polluting the rivers, lakes and seas. Perhaps the most serious, causing millions to become ill or die, is pollution by human sewage. To learn how we are attempting to purify wastewater and to make water fit to drink, see our linked video, Water Treatment. সো ডিয়ার স্টুডেন্টস, তোমরা তাহলে ওয়াটার পলিউশনের উপরে একটু ভিডিওটা দেখলাম, যদিও বা ভিডিওটা একটু ওইটার চেয়ে মানে এয়ার পলিউশনের চেয়ে একটু দীর্ঘ ছিল বিদায় আমি এটাকে একটু ফাস্ট করে দিয়েছিলাম। তবে তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করলে দেখবা যে প্রনাউন্সিয়েশনগুলো স্পষ্ট ক্লিয়ার এবং বোঝা যায় যে এই ওয়ার্ড বা ইংলিশগুলো ইউজ করেছে। দরকার হলে তোমরা এটাকে রিপিট করে দেখবা, কোনো অসুবিধা নেই, তারা ক্লিয়ার হবে। তবে মেন কথা হচ্ছে যে সামারি আকারে যে কথা লাস্টে বলা হয়েছে যে ওয়াটার পলিউশনটা মূলত এই যে কেন হয় এবং এর প্রভাবটা কী, সেটা কিন্তু ভয়ঙ্কর। হিউম্যান বিইং তথা আমাদের মানব জাতির জন্য এবং অন্যান্য অ্যানিমেলদের জন্য এটা খুবই ভয়ঙ্কর, তোমরা ছবিতে দেখেছো। তো এবার আমরা আমাদের লাস্ট যে পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশনের উপরে যে এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন এবং লাস্ট ওয়ান আমাদের যেটা হলো যে তোমার সয়েল পলিউশন, যে সেটার উপরে আমরা আলোকপাত করব। আমরা হয়তো অনেকে ভাবতে পারি যে এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন এগুলো তো আমরা জানি, সয়েল মাটি আবার কীভাবে দূষিত হয়। তোমরা তোমাদের যে এই বয়সের যে অভিজ্ঞতা সেটা দিয়ে এটা বোঝা একটু কঠিন হবে, কিন্তু আমাদের যে বয়স হয়েছে এতে করে আমরা কিন্তু এই বিষয়টা উপলব্ধি করতে পারি। কারণ হচ্ছে এই যে আগে যে বিশেষ করে আমাদের দেশ কৃষিপ্রধান দেশ, আমাদের দেশে যে কৃষিজ পণ্য, কৃষি জমিতে যে সকল যেমন মরিচ, ধন্যাপাতা বা অন্যান্য যে সকল ফসলাদি উৎপাদিত হতো, সেই সকল ফসলাদির যে স্বাদ, তাদের যে গুণগত মান, সেগুলো যে স্বাদ, এমনকি মাছ, এই যে ওয়াটার পলিউশনের কথাটা এখানে আবার চলে আসছে, এমনকি মাছের যে স্বাদ ছিল সেই স্বাদগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। এদের গুণগত মান কিন্তু অনেক কমে গেছে এই ওয়াটার এবং এই যে তোমার সয়েল পলিউশনের কারণে। এমনকি মাটির উৎপাদন ক্ষমতাও কিন্তু অনেক হ্রাস পাচ্ছে। আমরা বলি না যে এটা হাইব্রিড একটা শব্দ ব্যবহার করে, এখন হাইব্রিড কেন আসলো? এই হাইব্রিডটা আসার মূল কারণ হচ্ছে আমাদের মাটির এই যে দূষণের কারণে, সয়েল পলিউশনের কারণে এখন আমাদেরকে এই অধিক খাদ্য ফলানোর জন্যই আমাদেরকে এই হাইব্রিড তথা মানে অধিক ফলনের প্রযুক্তি আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। তো যে তোমরা সয়েল পলিউশনটা একটু টেক্সটটা একটু রিডিং করে নাও, তারপরে আমরা এর উপরে একটু ছোট একটা ভিডিও দেখব। তো চলো আমরা এই সয়েল পলিউশনের উপর একটু ভিডিওটা দেখে নিই। এই ভিডিওটা দেখে তারপরে আমরা তো আসলে এই যে এখন সয়েল পলিউশনের উপরে যে ভিডিওটা দেখবো, এটা তোমাদের একটু বলে নিই। আমরা একদম ফার্স্ট যে এয়ার পলিউশনের উপরে যে ভিডিওটা দেখেছিলাম সেটা মূলত ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল থেকে আমি এটা কালেকশন করেছি। তো এরকম অনেক ভিডিও আসলে আছে, তোমরাও বিভিন্ন সোর্স রয়েছে, ওপেন সোর্স আছে, সেগুলো থেকে তোমরাও নিজেরাও আসলে চাইলে পারো। আর এখন যে ভিডিওটা দেখবো এটা হচ্ছে ফাও মানে এটা হলো FAO মানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যেটা জাতিসংঘেরই। তো এই ওয়ার্ল্ড যে তোমার মনে করো যে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন যেটা জাতিসংঘে রয়েছে, তাদের ধারণকৃত এই ভিডিওটা এখন আমরা চলো দেখি। এর উপরে মানে ওই যে তোমার soil pollution, a hidden reality. Beneath our feet lurks a hidden danger: soil pollution. Soil pollution can be invisible and seems far away, but everyone is affected. Soil pollution is a worldwide problem which degrades our soils, poisons the food we eat, the water we drink, and the air we breathe, posing a serious risk to food security, human health, and the environment.
Soils have a great potential to filter and buffer contaminants, degrading and attenuating the negative effects of pollutants. But this capacity is finite. Most of the pollutants originate from human activities, such as unsustainable farming practices, industrial activity and mining, untreated urban waste, and other non-environmental friendly practices. As technology evolves, scientists are able to identify previously undetected pollutants. But at the same time, these technological improvements lead to new contaminants being released into the environment. The Sustainable Development Goals 2, 3, 12, and 15 have targets which command direct consideration of soil resources, especially soil pollution and degradation, in relation to food security. The consensus achieved on the Declaration on Soil Pollution during the last UN Environment Assembly is a clear sign of global determination to tackle pollution and its causes. It is time to uncover this threatening reality. Combating soil pollution requires us to join forces and turn determination into action. It is the time to fight soil pollution. Be the solution to soil pollution. তো আমরা সয়েল পলিউশনের উপরে যে সংক্ষিপ্ত ভিডিওটা দেখলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে সয়েল পলিউশন নিয়ে জাতিসংঘ তথা সারা পৃথিবী এখন চিন্তিত। কারণ এই সয়েল যদি পলিউটেড হয়ে যায়, তাহলে আমাদের তো আমরা জানি যে আমাদের যে খাদ্য সমস্যা সেটা প্রকট আকার ধারণ করবে। একদিকে এয়ার ওয়াটার তো আমাদেরকে জীবনের জন্য ঝুঁকি স্বরূপ হয়েছে, পাশাপাশি আমরা খাদ্য ছাড়া তো বাঁচতে পারবো না। এখন সয়েল যদি ব্যাপক হারে পলিউটেড হয়ে যায়, তাহলে আমাদের খাবারও কিন্তু পলিউটেড হয়ে যাবে। এই যে আমরা আর্সেনিক দূষণের কথা বলি, এই আর্সেনিক দূষণটা কিন্তু শুধু পানিতে নয়, এই পানিটা এটা আন্ডারগ্রাউন্ড পানিতে, এবং সেটা কিন্তু আমাদের খাদ্যের উপরেও প্রভাব ফেলবে। তো এমনি করে একটা পলিউশন আরেকটা পলিউশনের সাথে খুব রিলেটেড। অতএব আমাদেরকে এই বিষয়গুলো সম্বন্ধে এখনই সজাগ হতে হবে। এবং এই বিষয়ে তোমরা দেখলে যে ভিডিওগুলোতে যে সায়েন্টিস্টরা, ওয়ার্ল্ড সায়েন্টিস্টরা এগুলো নিয়ে খুবই ওরা চিন্তিত, অ্যাংশাস বা অ্যাংজাইটির মধ্যে আছে, এবং ওরা সলিউশনের ওয়েও ফাইন্ড আউট করার চেষ্টা করছে। তো এখন আমরা চলো আমাদের পরবর্তীতে লেসনের মধ্যে আমরা মনোনিবেশ করি। আমরা কিছু নিউ ওয়ার্ড যে এখানে আমরা পড়তে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে পেস্টিসাইডস, এটা আমরা তোমার ওয়াটার পলিউশনে বিশেষ করে আমরা পেস্টিসাইড শব্দটা পেয়ে থাকি। সেটা হচ্ছে ওয়ান্স ভলাটিলাইজড। এটা হচ্ছে তোমার পেস্টিসাইড শব্দটা মূলত বোঝানো হয় যে কীটনাশক যে জিনিসগুলো আমরা মানে জমিতে বিশেষ করে ফসল নষ্ট করে যে সকল পোকামাকড় বা কীটপতঙ্গ এদেরকে ধ্বংস করার জন্য যে কীটনাশক ব্যবহার করি, সেগুলোকে মূলত পেস্টিসাইডস বলা হয়, ওয়ান্স ভলাটিলাইজড। তারপরে রয়েছে পয়জনাস। পয়জনাস মানে তো তোমরা জানোই যে বিষাক্ত, পয়জন থেকে পয়জনাস, টক্সিক বলা হয়। দেন ভ্যারাইটি। ভ্যারাইটি মানে তোমরা জানো বৈচিত্র্যময়, মানে বিভিন্ন রকম আর কি, ডিফারেন্ট। রয়েছে সিগনিফিক্যান্ট। সিগনিফিক্যান্ট মানে তাৎপর্যপূর্ণ, ইম্পর্টেন্ট যেটাকে আমরা বলি, বা ইম্পর্টেন্স। সিগনিফিক্যান্ট হবে ইম্পর্টেন্ট। তারপরে আছে তোমার পলিউশন। পলিউশন তো বুঝতেই পারছো তোমরা, যেহেতু আমরা এনভায়রনমেন্ট পলিউশন, আমরা যে পরিবেশ দূষণ। তো দূষণ শব্দের অতটা মূলত হচ্ছে গিয়ে তোমার অ্যাডাল্টারেটেড ফুড, যেমন আমরা বলি না অ্যাডাল্টারেটেড, ভেজাল। এছাড়া বলা যায় যে তোমার কন্টিমিনেটেড, দূষিত সেটা। সাবস্টেন্স, বস্তু, উপাদান, এলিমেন্টস যেটাকে আমরা বলি। তার হলে এখন আমরা কিছু গ্রুপ ওয়ার্ক করব। সেটা হচ্ছে আমরা দলীয় কাজ করব। এখন আমাদের দলীয় কাজের বিষয়ে যেটা আসছে সেটা হচ্ছে আমরা আমাদের যে 4 জন মিলে একটা গ্রুপ হবে। আমরা এই প্রত্যেক 4 জনের গ্রুপগুলা 100 ওয়ার্ডে আমরা নিচের টপিকগুলো নিয়ে লিখব। আমাদের 4 জন করে একটা গ্রুপ করে আমাদের নিচে যে কয়েকটা টপিক, এই টপিকগুলোর উপর আমরা আলোচনা করব। যেমন ধরো একটা গ্রুপের নাম আমি তোমাদেরকে নামগুলো করে দিব, চিহ্নিত করে দিব, তোমরা সেভাবে করবে। যেমন একটা গ্রুপ আলোচনা করবে পলিউটিং ল্যান্ড মিনস পলিউটিং দ্য ওয়াটার। খেয়াল করো ভালো করে তোমরা যে পলিউটিং ল্যান্ড মিনস পলিউটিং ওয়াটার। আমরা যদি ভূমি বা মাটি দূষণ করি, তার মানে এটা পানি দূষণ। এই জিনিসটার উপর আলোকপাত করতে হবে। ফ্রম ইউর রিডিং of the above text, complete each blank space in the table with no more than 2 words and or numbers. তো
এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখো এখানে কিছু শব্দ দেওয়া আছে, যেমন যে পলিউশনের নাম দেওয়া আছে, যেমন এয়ার পলিউশন কজেস, এর যে কারণগুলো। তারপরে যে সাজেশনের তোমরা বইয়ের মধ্যেও দেখতে পাচ্ছ, হ্যাঁ রাইট, তোমরা বইয়ের মধ্যে দেখতে পাচ্ছ আছে এই কাজটা। তো এই কাজটা তোমরা করবে, এবং পাশাপাশি দেখো বাড়ির কাজ দিচ্ছি তোমাদেরকে একটা, সেটা হচ্ছে রাইট এ লেটার টু নিউজ পেপার। আমরা আগেই শুরুতে মনে আছে আউটকামস, আমরা এই লেসন শেষে কী জানতে পারবো বলেছিলাম যে কিভাবে পত্রিকায় চিঠি লিখতে হয়, মানে জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সংবাদপত্রে কিভাবে আমাদের লেটার লিখতে হয়। তো সেটার উপরে কাজটা দেওয়া হচ্ছে তোমাদেরকে, রাইট এ লেটার টু নিউজ পেপার হাইলাইটিং সার্টেন প্রবলেমস অফ এনভায়রনমেন্ট পলিউশন। এই যে পরিবেশ দূষণের যে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে সেটা নিয়ে পত্রিকার সম্পাদকের কাছে তোমরা একটা চিঠি লিখবে। তো শিক্ষার্থীরা হোমওয়ার্ক যেটা দিলাম সেটা করবা, পাশাপাশি তোমাদেরকে এই লোকটাকে চিনতে পারছো তোমরা, ছবিতে দেখছো, রাইট, বিল গেটস। আর বিল গেটসের নাম শুনলেই তো বুঝো আমরা সবাই সিউরিটি, কারণ এমন একজন ব্যক্তিত্ব যিনি বর্তমানে বলতে গেলে বিশ্বের একজন সেরা ধনীদের মধ্যে তো আছে। আর তোমরা যে মাইক্রোসফটের নাম শুনেছ সেটারও প্রতিষ্ঠাতা এবং মালিক। তো যাই হোক, এখন এই বিল গেটসের এই যে বইটার দিকে তোমরা তাকিয়ে দেখো, উনি যে বইটা তোমাদের এই যে একটা বইয়ের নাম আছে এখানে, বিল গেটসে লিখেছে হাউ টু অ্যাভয়েড এ ক্লাইমেট ডাইজেস্টার, হাউ টু অ্যাভয়েড এ ক্লাইমেট ডাইজেস্টার, এবং পাশাপাশি এখানে উনি এটার দ্য সলিউশনস উই হ্যাভ অ্যান্ড দ্য ব্রেক থ্রুস উই নিড। তো এই বিষয়টা বইটা সুযোগ পেলে তোমরা এটা পড়ে নিও, এতে করে তোমাদের ইংরেজির উপরে যে কমান্ড বা আধিপত্য বা দখলটাও বাড়বে, পাশাপাশি অনেক কিছু আমরা জানতে পারবো। তো এই পর্যন্তই, পরবর্তীতে ক্লাস নেওয়ার পর্যন্ত তোমরা নিরাপদ থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।